Assalamualaikum everyone, this is me Shithi from Khai Khai by Shithi back with another video. আজকের ভিডিওটা অনেক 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 স্পেশাল বিকজ অনেক মেগা অনেক কিছু অনেক মানে একেবারে আনএক্সপেক্টেড কিছু হয়েছে আর কি বলবো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। সো যেটা হয়েছিল আমি এক মাস আগে দারাজে একটা ক্যাম্পেইন চলছিল ওদের। সো ফেসবুকে ওদের পেজ থেকে ওরা লাইভে আসতো। সো বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করতো, কমেন্ট করে মানে ওদের ইচ্ছা মতো যাদের কমেন্ট পছন্দ হতো তো তারা হচ্ছে উইনার হবে। সো এরকম একটা কমেন্ট আমিও করেছিলাম। জিজ্ঞাসা করা হয়েছিল যে ছোটোবেলায় যখন কারেন্ট চলে যেত তখন আমরা কি করতাম। অ্যান্ড গেস হোয়াট, আমি হচ্ছে উইনার হয়ে গিয়েছি। অ্যান্ড গিফটটা কিন্তু অনেক মানে ওই লাইভের সব থেকে ইভেন মনে হয় ওই ক্যাম্পেইনের সব থেকে বড় গিফট সেটা আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। অ্যান্ড গিফটটা হচ্ছে শার্পের ওয়াশিং মেশিন। আর আমি অলরেডি এটা হচ্ছে একটা শর্ট ক্লিপ শেয়ার করেছিলাম। আমার মনে হয় আমরা তামান্না আহমেদ সিথিকে দিয়ে দিতে পারি, যে কিনা ওই যে লিখে দিছে যে এখন আর যায় না ইলেকট্রিসিটি, কারণ ওই কমেন্টটা আমি খুঁজে পাচ্ছি না। রাইট, সো তামান্না আহমেদ সিথি, কংগ্রেচুলেশনস, আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন আজকের বেস্ট গিফট, যেটা শার্প ওয়াশিং মেশিন। ওয়াও, কংগ্রেচুলেশনস। কিন্তু আমাদেরকে ভুলে গেলে কিন্তু চলবে না, 7 তারিখ পর্যন্ত। ওরা আমাকে ফোন করেছে, এখন হচ্ছে আসবে এখনই, তো তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবে। সো লেটস গো। চলে এসেছে, চলো চলো চলো, পানি লাগবে না, চলো। তো এখন আমরা চলে যাচ্ছি নিচে আমাদের গিফটটা রিসিভ করার জন্য। দারাজ থেকে অলরেডি ফোন চলে এসেছে যে তারা আমার বাসার নিচে। অ্যান্ড আপনাদের তো দেখিয়ে দিলাম যে নিচে পিকআপটা ওয়েট করছে। সো আর ওয়েট করতে পারছি না। দেখতেই পেলেন যে আমি আয়ান আমরা দুইজনই কত এক্সাইটেড। আর ওই যে দেখা যাচ্ছে দারাজ এক্সপ্রেসের পিকআপটা। সো ওরা একদম আমার বাসার গেট পর্যন্ত, একদম নিচে বাসার নিচ পর্যন্ত এসে আমাকে আমার গিফটটা বুঝিয়ে দিয়েছে। সো থামস আপ টু দারাজের সার্ভিস। আর হচ্ছে এই যে এটার ভিতর থেকে এখন বের হবে আমার মানে বহু প্রতীক্ষিত গিফট। 1 মাস অপেক্ষা করেছি এটার জন্য। সো ফাইনালি শবে বরাতের পরদিন হচ্ছে আমি আমার গিফটটি আমার বাসায় বুঝে পেলাম। সো আপনাদের সাথে শেয়ার না করে কি থাকা যায়। সো আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের জন্য ভিডিও করেছি। অ্যান্ড এটা একটা মেমোরি হিসেবে রাখার জন্য ভিডিও করেছি। সো যেমনটা দেখতে পাচ্ছেন অনেক বড় একটা বক্স, অ্যান্ড এটার ভিতরেই আছে আমার গিফট। আর এই যে উপরে লেখা যে আমি হচ্ছে উইনার, এটা আমার গিফট আইটেম। সো এখানে আমার সাথে দারাজের যে স্টাফ ছিল উনি হচ্ছে পিকচার তুলছিলেন। হয়তো বা জানি না, এটা হয়তো বা ওনাদের শো করতে হবে কোথাও। সো যাই হোক, তো ওনারা একদম আমার বাসার নিচ পর্যন্ত বুঝিয়ে দিয়ে গেল। এই যে মাত্র পার্সেল দিয়ে গেল আমার গিফট ওয়াশিং মেশিন। এখন উপরে উঠাবো। খুশি লাগতেছে? কেমন লাগতেছে তোমার বলো? একা একা উঠাইতে পারবে না, অনেক হেভি। তো আমি এখন এটা পাহারা দিচ্ছি, খুব ভালো লাগতেছে। থ্যাংক ইউ সো মাচ দারাজ। আমি ভাবতেও পারিনি আসলে এই গিফটটা আসবে। সো হচ্ছে এটা আনএক্সপেক্টেড, একেবারেই আনএক্সপেক্টেড। আলহামদুলিল্লাহ, লটারির মতো আর কি। সো থ্যাংক ইউ ভেরি মাচ। তো এটা মানে নিচেই প্যাকেট করা। সো এখন প্যাকেট কখন খুলবো এটার একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে। আমি এই যে যেমনটা দেখতে পাচ্ছেন আমি নিচে গেটের এখানে পাহারা দিতেছি। আর এই যে হচ্ছে ওয়াশিং মেশিনটা। সো দারাজের সার্ভিসটা খুবই ভালো। আমি ভেবেছিলাম আমাদের যে রিসিভ করতে হবে, বাট ওরাই হচ্ছে আমাদেরকে বাসায় দিয়ে গেছে একদম উইদাউট এনি ডেলিভারি চার্জ অলসো। সো এটা ডিটেলস তো অলরেডি ব্লগের শুরুতে বলে দিয়েছি যে কীভাবে আমি গিফটটা পেলাম কীভাবে। সো এই আর কি, এখন ওঠানোর জন্য অপেক্ষা করছি। উপরে উঠিয়ে প্যাকেটটা খোলার সময় তো তোমাদের সাথে শেয়ার করবই। সো তোমাদের কেমন লাগতেছে? আমি তো খুব এক্সাইটেড। দেখছা পাইছি। কমেন্ট করে ভালোমতো পাইছে ওয়াশিং মেশিন। তো এরপর
অনেক কষ্ট টষ্ট করে আয়নের পাপা আর আমার নেফিউ ও হচ্ছে প্রীতম ও অনেকেই চিনো, সো ওরা দুজন মিলে প্রোডাক্টটা উপরে উঠাইলো। ওদের বেশ কষ্ট হয়েছে, সো তোমরা দেখতে থাকো। মেশিন মেশিন ওয়াও, এত বড় কেন? যে হোয়াইটটা, ও মাই গড, এত সুন্দর! আমি তো ভাবছিলাম অন্যটা দেবে। হ্যাঁ, 10 লিটারে 38,000 এটা অনেক এক্সপেন্সিভ। কি সুন্দর, কিন্তু এত বড় জিনিস আমি রাখবো তো। লাগছে। এই যে পাওয়ার অন হয়ে গেছে। সো দিস ইজ ইট ওয়াজ দ্য গিফট। আর হচ্ছে থ্যাংকস আ লট দারাজ। আসলে দারাজ যে হাম্বল অ্যান্ড তাদের কাস্টমারদের জন্য তাদের অনেক কিছু করার ইচ্ছা এটার মাধ্যমে জানতে পেরেছি, বুঝতে পেরেছি। সো আমি তো আমার সাথে যে এরকম একটা ঘটনা আমার লাইফে ঘটবে আমি কখনোই ভাবতে পারিনি। সো থ্যাংকস টু আল্লাহ, দেন থ্যাংকস টু দারাজ। অ্যান্ড এই তো এরপর আমরা গিফটটা সব কিছু ঠিকঠাক করে সুন্দর মতো সেট করে নিয়েছিলাম। আর তারপরে এটা যে কার্টুন ছিল সেটা হচ্ছে আয়নের দাদা ভাই, আর আয়ন হচ্ছে এটা গুছাচ্ছিল। তো এইভাবে করে আমাদের খুব ভালো একটি দিন কেটেছিল আলহামদুলিল্লাহ। এটা স্মৃতির জন্য রেখে দিলাম। সো ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ।